ব্যাকইয়ার্ডে বিশাল বড় একটা গাছ আছে। তো এটা অনেক বড় হয়ে গেছে গাছটা। এটা আমার ব্যাকইয়ার্ড। এই গাছটা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিসিটির তার আছে, এখানে ইলেকট্রিসিটির একটা খুঁটি আছে। তো যার জন্য গাছ পড়লে এখানে প্রবলেম আছে। তো সেজন্য এর আগে আমাদের বাসায় 2 দিন প্রবলেম হয়েছে বিদ্যুতের, কারেন্টের। এই গাছের কারণে সম্ভবত আমাদের বাসায় 2 দিন 3-4 ঘন্টা করে বিদ্যুৎ ছিল না। তো আমরা আমাদের বাসার মালিককে জানাইছি। তারপরে মালিকে এই যে লোক পাঠাইছে। এটা সিটি থেকে পারমিশন আনতে হয়, সিটিতে জানাইতে হয়। তো সিটির লোকজন এসে তারপরে গাছকে কাটতে হয়। বাড়ির মালিক সে নিজে থেকে কাটতে পারবে না যদি সিটি থেকে পারমিশন না দেয়। তো সেই কারণে সিটি থেকে পারমিশন নিয়েছে এবং ওনারা সিটি থেকে লোক পাঠিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাছ এটা কাটতে অনেক টাকা লাগবে। এত বড় গাছ গোড়া থেকে কাটতে অনেক টাকা লাগবে। সেজন্য গোড়া থেকে কাটবে না, ওরা হচ্ছে অল্প অল্প করে মানে ছেটে দিবে, সাইড দিয়ে ছেটে দিবে। এই যে কারেন্টের তারের উপরে যে গাছগুলো পড়ছে ওইগুলাও ছেটে দিবে। পাশে আমার কিছু গাছ ছিল আমি লাগাইছিলাম, সেগুলো এই সাইডে রাখা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো এই গাছটার কারণে মূলত আমাদের এই পাশে আমরা পরিষ্কার করেও রাখতে পারি না। অনেক মানে আপনাদের ভাইয়া প্রতিদিনই দেখা যায় যে এই পাতাগুলা পরিষ্কার করে, কিন্তু পাতা পড়ে পড়ে আর কি অনেক নোংরা হয়ে যায়। তো গাছটা কিছুটা কাটা হলে হয়তো বা অতটা পাতা পড়বে না, এখানে ক্লিয়ার হয়ে যাবে। মেশিনটা ঠিকঠাক করছে, মেশিনটা ঠিকঠাক করে তারপরে কিছু দেখতে পাচ্ছেন এই যে কাটা শুরু করে দিয়েছে। Which one? Yes, YouTube. Right. Facebook, YouTube. আমাদের গাছগুলো কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
What's on this side? Go try. Position yourself a little better. কি লেভেল ঠিক নাই মেটাল লেভেল না মেটাল লেভেল আর ওটা মেশিন ও হ্যাঁ